ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা তো এই ভিডিওটা অনেক দিন ধরে করবো ভাবছিলাম, বাট টাইম আর হয়ে উঠছিলো না সব কিছু একসাথে মিলিয়ে। অ্যাকচুয়ালি আমার গিফটগুলো ঠিকভাবে আনবক্সিংও করা হয়নি। আমি ভাবছিলাম আমি অনেক দিন ধরে করবো দেখা হয়েছে অবভিয়াসলি পরের দিন সবাই মিলে কম বেশি, কিন্তু ঠিকঠাক করে আমার তো অ্যাকচুয়ালি মনেও নেই কে কোনটা আমাকে দিয়েছিল। তো যাই হোক, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমি সাথে কী কী গিফট পেলাম। আমি কিছু গোল্ড জুয়েলারিজও পেয়েছি, তো সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করো। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে রেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্ট আমি শুরু করতে চাই হচ্ছে যেই শাড়িটা আমি পরেছিলাম আর কি, এই বেনারসিটা। এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। এটা কিনতে যাওয়ার ভিডিওটা আমার করা হয়নি। তো যাই হোক, এই শাড়িটা আমি পরেছিলাম। আজকে ইভেন আমি যে শাড়িটা পরে বসেছি এটাও আমার সাদে পাওয়াই শাড়ি। এটা আমাকে বড় মাসি দিয়েছিল, আমার বড় মাসি। তো এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা পিঙ্ক কালারটাই বেশি ছিল, ভেতরটা রেড। এটা আমার খুব পছন্দের, এটা আমরা দুজন মিলে গিয়ে পছন্দ করে কিনেছিলাম সাদে, এই পারপাসে কিনেছিলাম সাদে পরবো বলি। তো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। একটু সেদিনকে ভারী হয়, শাড়িটা ভারী হওয়াতে সেদিন পরে একটু কষ্ট হচ্ছিলো ডেফিনেটলি, বাট তাও ঠিক আছে, ওই দিনটা তো একবারই এসছে। যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট শাড়ি, আমি এটা দিয়েই শুরু করলাম কারণ এটাই প্রথম স্বাদ উপলক্ষে কেনার শাড়ি। তো এটা দিয়েই আমি শুরু করলাম। এরপর আমি গিফট পেয়েছি হচ্ছে, দেখাচ্ছি 1 মিনিট। তো এবার এক এক করে দেখেন। হ্যাঁ, পেয়েছি শাড়ি তো আছে অনেকগুলোই। এই ফার্স্ট বেশিরভাগই সব রেড কালারের শাড়ি। এটাও একটা রেড কালার, আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, এটা একদম পিওর রেড। এটাও তাই। এই শাড়িটা হচ্ছে আমাকে কে দিয়েছে কি জানি, আমার মনে নেই। তো যাই হোক, আসলে সেদিন এত লোকজন এসেছিল, খেয়ালই করা হয়নি কে কোনটা দিয়েছে আর কি। তো যাই হোক, এই যে এটাও সম্ভবত জামদানি। হ্যাঁ, এই একটা শাড়ি, এটাও রেডের মধ্যে, ব্লাউজটার সাথে খুব সুন্দর যাচ্ছে। এটা দিয়েই এটা পরা যাবে। এই একটা শাড়িটার ভেতরটা সম্ভবত এরকম, এই যে এমন। এই একটা শাড়ি। এরপর পেয়েছি হচ্ছে, এটাও একটা রেড কালারেরই শাড়ি, বেশিরভাগই সব রেড। এই যে এটাও রেড। সবই বাড়ির সবাই দিয়েছে, কিন্তু কে কোনটা দিয়েছে এটা হচ্ছে একটু মুশকিল। আশা করি বাড়ির সবাই ভিডিওটা দেখবে, তো আমাকে পরে সবাই বলো কে কোন শাড়িটা আমাকে দিয়েছে। এই যে এই শাড়িটা হচ্ছে পাটটা খুব সুন্দর চওড়া, এটাও রেড কালার, এটাও ভালো দেখতে। তারপর এটাও রেড কালারের। আমি মেবি সব রেড কালারের শাড়িগুলো এক জায়গায় রেখেছি, এই ঘটনাটাই আমি ঘটিয়েছি, নাহলে সব একসাথে এক জায়গায় থাকতে পারে না। এই যে এই শাড়িটাও ভীষণ সুন্দর। এটা রেডের মধ্যে অন্য কোনো কালার নেই, একটু হোয়াইট কালার আছে, খুব সুন্দর দেখতে এই শাড়িটাও। এটাও কে দিয়েছে আমাকে জানিও। শাড়িটাও সুন্দর। আমার এমনি রেড কালার ভীষণ পছন্দ, তো আমি নিজে যখন কিনি তখন আমি রেড কালারে কিনে পরতে চাই। তো শাড়িগুলো মোটামুটি যত পেয়েছি সবই রেড কালারের পেয়েছি, একদিকে ভালোই হয়েছে। আচ্ছা, আর কোথায় গেল? আচ্ছা, তার আগে একটা জিনিস আমি দেখাই। শাড়ি তো আমি অনেক পেয়েছি, তার সাথে পেয়েছি এক প্লাস্টিক আলতা, সিঁদুর, টিপ। এই এক প্লাস্টিক হয়েছে কারণ সবাই দিয়েছে শাড়ির সাথে সায়া ব্লাউজ, আর এই আলতা, সিঁদুর, টিপ, নেল পলিশ। এগুলো সম্ভবত আমার বনুরা যে তত সাজিয়ে এনেছিল, ওর ভেতরে নেল পলিশ এগুলো বেরও করা হয়নি আলাদা করে। সিঁদুরও আছে, নেল পলিশ, এগুলো এক প্লাস্টিক হয়েছে একসাথে করার পর। তো ঠিক আছে, এটা তো দেখিয়েই দিলাম, এবার বাকি শাড়িগুলো বের করি। আচ্ছা, হ্যাঁ, এখানে একটু অন্য রঙের শাড়ি পাওয়া গেছে। এই যে এটা হচ্ছে ব্লু কালার, ব্লুটা খুব সুন্দর। এটা আমি জানি, এটা আমাকে পাথোয়ার রিমি দিয়েছে। এই যে এই শাড়িটা, এটাও সুন্দর, নরম আছে শাড়িটা, খুব সুন্দর দেখতে হয়েছে।
ভেতরটা গোল্ডেন কালারই, সুন্দর দেখতে। এটা সেদিন খুলে রাখার সময় পাইনি, এটা এইভাবেই রাখা ছিল। আমি আজই দেখলাম এটা খুলে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি এই জিনিসটা করেছি, ব্লুগুলো ব্লু প্যাকেট আলাদা, রেডগুলো রেড, এটাও ব্লু। এই ব্লুটাও সুন্দর, এর মধ্যে একটু পিঙ্কের শেড আছে। এই যে শাড়িটাও সুন্দর, সুন্দর দেখতে শাড়িটা। অ্যাকচুয়ালি আমি এত সুন্দর একটা ব্লাউজের কালার আজকে চুজ করেছি, সব কিছুর সাথেই মানে খুব সুন্দর যাচ্ছে, সব শাড়িগুলোর সাথেই ব্লাউজের কালারটা খুব ভালো লাগছে। তো এই হয়ে গেল আরেকটা। দেখি আর কি কি আছে। এখানে একটা ব্লু কালারের শাড়ি, এটা আমাকে আমার একটা ভাই দিয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর, খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, দেখতেই পাচ্ছ। এই যে এটা হচ্ছে ভেতরটা, বাহ বেশ লাগছে। এর মধ্যেও গ্রিন আছে, ব্লাউজটাও গ্রিন, এর মধ্যেও গ্রিন আছে। তো এই একটা শাড়ি, টোটাল সম্ভবত 15-20টা শাড়ি তো পেয়েছি হয়তো। তো যাই হোক, এটা একটা গেল। আর আর প্যাকেট ফাঁকা হয়ে গেছে। আর কোথায়, ও আমি কিছু নাইটিও পেয়েছি, কিছু না অনেক, দেখাচ্ছি। নাইটিও পেয়েছি একসাথে অনেকগুলো। এই যে এই একটা রেড কালারের, এগুলো আর খুলছি না, ঠিক আছে। এই একটা গ্রিন কালারের, একটা হোয়াইট কালারের, এগুলো আছে। এই যে একটা ইয়েলো, আচ্ছা এই একটা আছে পিঙ্ক কালারের। তো এখানে নাইটি দেখিয়ে দিলাম। আর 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 আরও শাড়ি আছে। এই শাড়িটা আমার মা দিয়েছে আমাকে, মানে আমার মা, আমার শাশুড়ি মা নন, মা। এই যে শাড়িটা, এটা জামদানি ঢাকাই। এই যে মা আমাকে জিজ্ঞেস করেই পছন্দ করেছিল কালারটা, আমার কালারটা খুব পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছ, এটাও ব্লাউজের সাথে ভালো যাচ্ছে, মানে একটা ব্লাউজ দিয়ে আমি সব শাড়ি পরে ফেলতে পারবো। হাঁপিয়ে গেছি শাড়ি দেখাতে দেখাতে। চলো আর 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 ও এই শাড়িটার সাথে হচ্ছে মা আমাকে ম্যাচিং, ম্যাচিং নয় কন্ট্রাস্ট একটা ব্লাউজ আর সায়াও দিয়েছে। ব্লাউজটা হচ্ছে ব্লু কালারের, এই যে ব্লাউজটা, এটার সাথে এটা পরার জন্য। আর আর শাড়ি আছে আরও, হ্যাঁ এবার ইয়েলো, এই একটা ইয়েলো শাড়ি, খুলতে পারছি না। এই একটা ইয়েলো শাড়ি, ইয়েলো কালারটা সুন্দর, কালার সুন্দর ইয়েলোটা। আরেকটা হচ্ছে এটা, এই ইয়েলোটা। সত্যি আমার মনে নেই কি আমাকে কোনটা দিয়েছো, কিন্তু প্রত্যেক কটা শাড়ি আমার ভীষণ পছন্দ হয়েছে সত্যি। আচ্ছা আর কি আছে, ও এখানে একটা সাদা শাড়ি আছে, এটা খুলছি না ঠিক আছে, কারণ এটা প্যাকেটটা খুললে ঢোকাতে পারবো না। এই যে এমন শাড়িটা, সুন্দর হয়েছে শাড়িটা। এটা আমার এই ধরনের শাড়ি খুব ভালো লাগে, কারণ এগুলো নরম হয়, পরেও আরাম হয়। এখনও শেষ হয়নি। আচ্ছা এটাও আমাকে এক পাড়ার মাসি দিয়েছে, এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, কালারটা দেখো জাস্ট, একটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে কালারটা, খুব সুন্দর কালারটা, কালারটাও সুন্দর, শাড়ির টেক্সচারটাও ভীষণ ভালো, মানে পরে একদম কষ্ট হবে না। আচ্ছা এই শাড়িটা আমাকে বৌদি দিয়েছে, এর ভেতরটা হোয়াইট, এটাও খুব সুন্দর শাড়িটা। এই এই
ভালো লাগছে। সবগুলো শাড়ি আমি এইভাবে দেখাচ্ছি, তাই এগুলো খুলে পরার পর দেখতে সবকটাই সুন্দর লাগবে। এটার ভেতরটা হোয়াইট কালার নেই, হ্যাঁ হোয়াইট কালার। আর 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 আরেকটা আছে, এটা ছোটো মাসি দিয়েছে। আমার দারুণ লাগছে শাড়িটা, খুব সুন্দর। এই গ্রিন কালারটা আর ব্লাউজের গ্রিনটা সেম। আমি জানি না কবে আমি এই শাড়িগুলো পরতে পারবো, কারণ এখন শাড়ি পরা ভীষণ ডিফিকাল্ট হয়ে গেছে। আজকেই শাড়ি পরার সময় রিয়েলাইজ করলাম সেটা, শাড়ি পরাটা ভীষণ কষ্টকর এখন হলো। আর আর শাড়ি আর শাড়ি আর শাড়ি। তো হ্যাঁ, একটা শাড়ি দেখতে পেয়েছি, এটা সম্ভবত কাতান বেনারসি, এই যে ব্লু কালারের। এটা আমাকে আমার কাকা শ্বশুর দিয়েছেন। উনি আমাদের বিয়েতে আসতে পারেননি, তো বিয়েতে যদিও আমাদের কেউই আসতে পারেনি, করোনা ছিল সেই সময়, কেউ আসতে পারেনি, কারণ তখন ট্রেন সব বন্ধ ছিল, কেউ আসতে পারেনি। তো কাকারা এসেছিলেন আমার বিয়ের পরে, এই প্রথম কাকাদের সাথে দেখা হলো। কাকা কাকিমা এসেছিলেন, বোনও এসেছিলেন, আমার খুব ভালো লেগেছে। তো কাকা এই শাড়িটা আমাকে দিয়েছে, এর ভেতরটা রেড কালারের। এটা খুলছি না, এই ভেতর এটা খুলতে ভেতরটা রেড কালার। এটা আমি খুলে দেখেছি, কারণ এটা প্লাস্টিকে ভরা ভীষণ ডিফিকাল্ট, আমি তাই খুলতে পারলাম না। চলো, শাড়ি তো মোটামুটি দেখিয়ে দিলাম, বুঝতেই পারছি আমাকে দেখে আমার বসাটা কতটা কষ্টকর হয়ে গেছে এখন। এক তো বসা আর এক কথা বলায়, দুটোতেই আমি ভীষণ হাঁপিয়ে যাই এখন। বাট তাও একটু ভিডিও করলে টাইমটাও কাটে, আর আমার ভালোও লাগে ভিডিও করতে। তো আমি ভাবছিলাম আমি অনেক দিন ধরে যেগুলো শেয়ার করবো এগুলো শেয়ার করবো, করাই হচ্ছিলো না, কারণ মাঝখানে ভীষণ গরম ছিল। এই গরমের মধ্যে শাড়ি টাড়ি পরে বসাটা একটু ডিফিকাল্ট, তাই জন্য ওয়েট করছিলাম। তো 1-2 সপ্তাহ তো কেটে গেছে। তো যাই হোক, শাড়ি তো মোটামুটি সব দেখালাম, শাড়ি নাইটি এগুলো তো হয়ে গেছে। এবার হচ্ছে দেখাই, আমাকে একটা ফ্লাস্ক দিয়েছে, ঠিক আছে? এটা একটা ফ্লাস্ক, আমি মানে প্যাকেটটা না খুলে বুঝতে পারছি। এই যে হ্যাঁ, একদম একটা ফ্লাস্ক। এটা কি করে আমার গিফট হলো? এটা আমি যাকে বলছি সে যখন ভিডিওটা দেখবে ঠিক বুঝতে পারবে। জিনিসটা ভীষণই কাজের একটা জিনিস হয়েছে, কিন্তু এটা করে আমি কি খাবো? তা আমার কোনো কাজে লাগবে না, তুমি কেন আমাকে দিয়েছো এটা? জিনিসটা সুন্দর হয়েছে খুব, মানে কাজে লাগবে না মানে কি, বাচ্চার কাজে লাগবে, আমার তো কোনো কাজে লাগবে না। এই শাড়িগুলো যেমন আমি পরবো, নাইটগুলো যেমন আমি পরবো, কাজ লাগবে আমার, এটা আমি কী করবো? যাই হোক, গিফটটা ভালো হয়েছে। খুব মজা করলাম। এটা আমাকে আমার এক বরের বন্ধু দিয়েছে। জিনিসটা সত্যি অনেক বেশি কাজের, এসব শাড়ি টাড়ির থেকে অনেক ভালো, কিন্তু তাও ওই যে বললাম আমার কোনো কাজে লাগবে না। তো চলো, শাড়ি নাইটি আর এই গিফটটাই যা আমি আলাদা পেয়েছি। এবার চলে যাচ্ছি গোল্ড জুয়েলারিজে। খুব বেশি জিনিসপত্র না, বাড়ির সবাই আমাকে টুকটাক জিনিসপত্র দিয়েছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সবার লাস্টে দেখাবো, যেহেতু সবার ফার্স্টে আমার বরের গিফট দিয়ে শুরু করেছি, সবার লাস্টে আমার বরের গিফট দিয়ে ভিডিওটা এন্ড করব। তাই আগে সবাই মোটামুটি যেগুলো দিয়েছে সেগুলো আগে দেখিয়ে নিই, তারপর বর কী দিয়েছে সেটা বলছি। আচ্ছা, সবার ফার্স্ট দেখাই হচ্ছে এটা আমাকে আমার বড় মাসি দিয়েছে। আমি জানি না ভিডিওতে কতটা দেখা যাবে। এই যে এই নেকপিসটা, এটা আমার খুব পছন্দ হয়েছে ডিজাইনটা। এটা বড় মাসি দিয়েছে। আর দেখাচ্ছি মা দিয়েছে হচ্ছে এটা, মা ইয়াররিংটা দিয়েছে। এই যে এইটা মা দিয়েছে, কানের ফুল না, ময়ূর, যাই হোক। তো তারপর হচ্ছে আরও আছে শেষ হয়নি।
তারপর হচ্ছে দেখে নিলাম ঘড়িতে কটা বাজে। আচ্ছা, এটা হচ্ছে দিয়েছে, এটা আমার শাশুড়ি মা দিয়েছেন আমাকে। এটা কি দেখা যাবে আলোতে? দেখাচ্ছি আমি, আমার হাতে জায়গাও নেই, দেখাচ্ছি। এই যে এটা, এটা শাশুড়ি মা দিয়েছে। এটা আমার খুব পছন্দ হয়েছে। এমনি আমি একটু আংটি পরতে ভালোবাসি, তো যাই হোক, এটা হচ্ছে শাশুড়ি মা দিয়েছেন। আর হচ্ছে এটা দিয়েছে হচ্ছে ননদ। এইটা, এটা ডিজাইনটাও খুব সুন্দর, এটা ননদ দিয়েছে। আর দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে যে কাকার কথা বললাম, সেই কাকা দিয়েছে হচ্ছে এই পায়ের আঙুল দুটো। এখন যেহেতু পা ফুলছে সেহেতু কিছুই পরতে পারছি না। আমার আগের দুটো আঙুল ছিল, ওগুলো আমি পরতাম, কিন্তু ডাক্তার বলেছে সার্কুলেশনে অসুবিধা হয়, তো ওই জন্য খুলে রাখতে হয়েছে। আংটিও আমি পরতে পারি না, এগুলোও খুলে রাখতে হয়। খুব ইচ্ছে করে পরতে, যখন ইচ্ছে করে তখন পরি, আবার খুলে রাখি। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি গোল্ড জুয়েলারি। আর হচ্ছে বললাম বরেরটা সবার লাস্টে দেখাবো। আমার বর দিয়েছে হচ্ছে আমাকে এটা, এই যে ডায়মন্ডের নোজ পিনটা। এটার আমার ভীষণ ইচ্ছে ছিল, অনেক দিন ধরে বলছিলাম, বাট আমাকে সারপ্রাইজ দিয়েছে ও। আমি এটা নাকে পরতে পারি না, মানে ওই দিন পরেছিলাম, বাট কন্টিনিউ পরতে পারি না, কারণ আমার একটু ব্যথা হয় বড় নাকছাবি পরলে। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সব থেকে পছন্দের গিফট হয়তো এটাই। তো আমি তোমাদের ডিজাইনটা দেখাচ্ছি সামনে থেকে। এই হচ্ছে নোজ পিনটা। আমার একটা ডায়মন্ড নোজ পিনের খুব ইচ্ছে ছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম নেব, বাট আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, তো সে তার জন্য অনেক অনেক থ্যাঙ্কস ওকে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি সব গিফট ছিল। সব থেকে বড় গিফট আমি বলবো, এত কিছুর পরেও আমি সব কিছু আমার ভীষণ পছন্দ হয়েছে, বাট সব থেকে আমার বেশি ভালো লেগেছে যে সবাই এসছে, সবাই আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করেছে, মানে পুচকু পৃথিবীতে ঠিকমতো আসুক, এটাই সবাই কামনা করেছে। আমরাও ডেফিনেটলি সেটাই চাই সবাই সব সময়। তো সবাই এসছে, এত কিছু মন থেকে পছন্দ করে নিয়ে এসেছে, আমার সব খুব পছন্দ হয়েছে। সব থেকে বেশি পেয়েছি হচ্ছে সবার ভালোবাসা, এটা হচ্ছে আমার সব থেকে বড় গিফট। আমাকে ভীষণ সবাই প্যাম্পার করেছে, এখনও দেয়, সব কিছু সব দিক থেকে ভীষণ সবাই সাপোর্ট করে। তো এইগুলো হচ্ছে আমার মনে হয় যে জীবন থেকে এইগুলো পাওয়াটা সব থেকে বেশি জরুরি। গিফটস অনেক পাওয়া যায়, কিন্তু বড়রা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, ওটা জীবনে অনেক দরকার। তো যাই হোক, এই ছিল আমার সমস্ত গিফটস, তোমাদের সাথে শেয়ার করলাম। কোনটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলে নতুন হলে বেল আইকনটা প্রেস করে রেখো, সব ভিডিও নোটিফিকেশানস পেয়ে যাবে। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করি এবার ভিডিও কন্টিনিউ করতে পারবো। জানি না, আমি প্রত্যেকবারই বলি আমি ভিডিও কন্টিনিউ করব, তারপর আর আমার হয়ে ওঠে না, কিন্তু এবার ডেফিনেটলি চেষ্টা করব খুব করে যে আমি যাতে ভিডিওটা কন্টিনিউ করতে পারি, কারণ ভিডিও কন্টিনিউ করতে পারলে নিজেরও ভালো লাগে। এই সব গিফট তো গেল, আর একটা গিফটের কথা না বললেই নয়, দাদু আমাকে এই কানের দুল দুটো দিয়েছে। এই যে ওপরে যে ছোট রিং দুটো আমি পরে আছি, এই দুটো, এগুলো খোলা আর পরাটা একটু সমস্যা হয় আমার, তো মা আমাকে পরিয়ে দিয়ে গেছে ওটা দিনের দিনই, তাই এটা আমি খুলে দেখাতে পারলাম না। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমার দাদু আমাকে এই দুটো দিয়েছে, এগুলো ভীষণ পছন্দের আমার। তো আশা করা যায় এবার ভিডিও কন্টিনিউ করতে পারবো, আর তোমরা সবসময় সঙ্গে থাকবে। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করতে ভুলো না, টাটা।